আপনার হেলথ বিষয়ক সমস্যা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সমাধানের জন্য আমাদের ভিডিওগুলির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। জেনারেলি দেখা গিয়েছে শিশুদের প্রায় সর্দি কাশি লেগেই থাকে, আর আপনি প্রতিনিয়ত ডক্টরের কাছে ছুটতেই থাকেন। এই সর্দি কাশি সমস্যার জন্য শিশুকে প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণে শিশু ক্রমশ দুর্বল, তার ইমিউনিটি পাওয়ার কমতে শুরু করে। শিশু আরও নতুন নতুন সমস্যায় জর্জরিত হতে থাকে। শিশুর সর্দি কাশি হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে সারিয়ে তোলেন, তবে এর দেখা যাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং শিশু আরও অন্যান্য রোগে জর্জরিত হবে না এবং তার ইমিউনিটি পাওয়ারও স্ট্রং হবে বা ইমিউনিটির ওপর কোনো প্রভাব ফেলবে। তাহলে জেনে নিই আপনার শিশুর সর্দি কাশি হলে আপনি কোন কোন ওষুধ ব্যবহার করতে পারেন। শিশুর সর্দি কাশির প্রথম অবস্থায় আমরা যে মেডিসিনটি ব্যবহার করব সেটি হলো অ্যাকোনাইট। যদি দেখেন আপনার শিশু সকালে ভালো ছিল, সন্ধ্যেয় সর্দি কাশি একবারে চরমভাবে লেগে গেল, বা রাত্রে ভালো ছিল, সকালে হঠাৎ করে সর্দি জ্বর চলে আসলো, নাক দিয়ে জল পড়তে শুরু করলো, জ্বর ভাব, এই অবস্থায় আপনি অ্যাকোনাইট ওষুধটিকে যদি ব্যবহার করেন তবে তার কাশি প্রথম অবস্থাতেই সমাপ্ত হয়ে যাবে। এই মেডিসিনটি তৎক্ষণাৎ আপনি 6 পাওয়ারে ব্যবহার করবেন। আপনি 3 ফোঁটা ওষুধ হাফ কাপ জলে নেবেন এবং আধ ঘন্টা অন্তর অন্তর 1 চামচ করে সেই জলটাকে খাওয়াবেন। যদি উপশম কমে আসে সেক্ষেত্রে এই ওষুধটিকে কমপক্ষে 7 দিন দেবেন, দিনে 3 বার করে। দেখবেন আপনার শিশু সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিন আর্সেনিক। যখন দেখা যাবে শিশু সর্দি কাশিতে চরমভাবে আক্রান্ত, তার নাক দিয়ে ক্রমাগত জল ঝরছে, শিশুর নাকও জ্বালা করছে, নাক লাল হয়ে গেছে এবং শিশু ক্রমাগত হাঁচি দিচ্ছে, সেই অবস্থায় আপনি দেবেন আর্সেনিক। আর্সেনিক ওষুধটিও 6 পাওয়ারে আপনি দিনে 2 বার করে দেবেন। প্রথম 3 দিন দেবেন হাফ ফোঁটা করে 1 ঘন্টা পর পর এবং পরবর্তী 5 দিন দেবেন হাফ ফোঁটা করে দিনে 2 বার। পরের মেডিসিন বেলেডোনা। যখন শিশুর চোখ মুখ লাল হয়ে যায় এবং একটা জ্বর ভাব, মাথাও ব্যথা করে, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে বেলেডোনা। বেলেডোনা ওষুধটি 6 পাওয়ারে দেবেন, দিনে 3 বার করে। পরবর্তী মেডিসিন ব্রায়োনিয়া। যদি শিশুর ব্যথা করে এবং কাশিটাও শুকনো হয় আর এবং কফও যদি না ওঠে, সেক্ষেত্রে আপনি দেবেন ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া ওষুধটি 30 পাওয়ারে দেবেন। যদি আপনার শিশুর সর্দি গরমের পর ঠান্ডা লেগে হয় বা বর্ষাকালীন যদি সর্দি কাশি আক্রমণ করে, তাহলে ডালকামারা মেডিসিনটি ভালো কাজ করে। এই মেডিসিনটি 30 পাওয়ারে দিনে 3 বার কমপক্ষে 10 দিন দেবেন, 1 ফোঁটা করে দেওয়া যেতে পারে। পরের মেডিসিন স্পঞ্জিয়া। যখন শিশুর বুক সাঁই করে এবং কাশিও প্রচুর হয়, দেখে মনে হয় যেন শিশু শ্বাসকষ্টে ভুগছে, এই অবস্থায় স্পঞ্জিয়া মেডিসিনটি ভালো কাজ করে। স্পঞ্জিয়া মেডিসিনটি আপনি দিতে পারেন 6 পাওয়ারে, দিনে 3 বার করে কমপক্ষে 15 দিন। দেখবেন আপনার শিশুর কাশি হালকা হয়ে গেছে এবং শিশুও সুস্থ অনুভব করছে। পরের মেডিসিন অ্যামনকার। শিশুর যদি তরুণ জলের মতো সর্দি থাকে এবং নাকটিও বন্ধ হয়ে যায়, তখন অ্যামনকার মেডিসিনটি দেবেন। এই মেডিসিনটি 30 পাওয়ারে দিনে 3 বার করে দেবেন, কমপক্ষে 7 দিন। পরবর্তী মেডিসিন অ্যান্টিমটার্ড। যখন শিশুর সর্দি বুকে বসে যায়, অর্থাৎ সর্দির অবস্থা 7 দিন 10 দিন পার হয়ে গেছে এবং তার কমছে না এবং বুকটাও তার ঘর করছে, কাশিও হচ্ছে প্রচুর, কিন্তু কফ একটু উঠছে, সেক্ষেত্রে দেবেন অ্যান্টিমটার্ড। অ্যান্টিমটার্ড মেডিসিনটি 30 পাওয়ারে দিনে 3 বার 1 ফোঁটা করে কমপক্ষে 15 থেকে 20 দিন দেবেন। পরের মেডিসিন ইপিকাক। শিশুর বুক যদি সাই করে এবং কাশতে বমি হয়, তখন ব্যবহার করা যেতে পারে ইপিকাক। ইপিকাক মেডিসিনটি 6 পাওয়ারে 3 বার করে দিনে দেবেন 1 ফোঁটা করে। শিশুর সর্দি যখন হালকা হয়ে আসবে, অর্থাৎ কাশিও সরল হবে, সেই অবস্থায় যদি তার সর্দি থেকে যায়, তখন দেবেন হিপারসাল্প। হিপারসাল্প মেডিসিনটিকে প্রথমেই ব্যবহার করবেন না, কারণ এই হিপারসাল্প মেডিসিনটি শিশুর কাশি এবং সর্দিকে কমপ্লিট করে দেয়। অর্থাৎ সমস্ত ওষুধ ব্যবহার করার পর আপনি
7 দিন থেকে 10 দিন পরে দেবেন। তাহলে দেখবেন শিশুর কাশিও ভালো হয়ে গেছে এবং সে সুস্থ হয়ে যাবে এবং তার অনেক দিন তার সর্দি কাশি হবে না। এই মেডিসিনটি 30 পাওয়ারে একবার করে 10 দিন দেবেন। আমরা শিশুর সর্দি কাশির জন্য একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো। এই গোল্ডেন কম্বিনেশনটি শিশুর যে কোনো অবস্থায় প্রথম থেকেই ব্যবহার করা যেতে পারে। এই মেডিসিনটি ব্যবহার করলে শিশুর বুকে কফ জমবে না এবং কাশিও দ্রুত সুস্থ হবে। এর জন্য নেবেন জাস্টিসিয়া 5 ml, অসিমাম মাদার টিনচার 5 ml, সেনেগা 5 ml। এই সমস্ত ওষুধগুলি মাদার টিনচার ফর্মে আনবেন এবং একটি শিশিতে মিশ্রিত করে 3 থেকে 7 ফোঁটা ও 5 থেকে 10 ml জলে দেবেন। এই ওষুধটি দিনে 3 বার ব্যবহার করবেন খাওয়ার পরে। এই মেডিসিনটি কয়েকদিন ব্যবহারের পর আপনি এর ফলাফল দেখতে পারবেন। দেখবেন আপনার শিশু সুস্থ হয়ে গেছে এবং সর্দি কাশিও ভালো হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আগামী ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।